Hello everyone, assalamu alaikum and welcome to another new video. অনেক দিন পর ভিডিও বানাইলাম অ্যাকচুয়ালি দেখতা তো পারা লকডাউনের কারণে সপ্তাহ বন্ধ যার কারণে ভিডিও বানানি হয় না এন্ড বারানিটা খুব নেসেসারি না হইলে না বারানিটাই বালা যতটুকু সম্ভব ঘরে থাকাটা উচিত এবং আমরা তো এখন খুব সব সময় ঘরে থাকি সো আজকে আমার খুবই কিছু আমরা রোজা আইছে যার কারণে কিছু মিট কিনতে হইব রমাদান ইজ হিয়ার ফ্রম টুমরো ইনশাআল্লাহ সো যার কারণে আমি আজকে ফার্মও যাইলাম বিকজ ওয়েদারও ভালো দেন চিন্তা করলাম সবসময় তো রেগুলার গ্রোসারি স্টোর থেকে মিট কিনি সো এবার যদি ফার্মও যাই হয়তো বা ভালো হইব যার কারণে আইলাম এন্ড ফার্মটা আমি যাইলাম এন্ড আপনারা এই ফার্মটা দেখানোর চেষ্টা করবো এন্ড কেন হালাল মিট পাওয়া যায় এন্ড অনেকেই রেকমেন্ডেশন করছেন যারা আমার পরিচিত আছেন বাঙালি 2-4 জন জিজ্ঞাসলাম তারা কইছেন যে অনেক ভালো হয় মাংসটা সো গাইস স্টে এন্ড ওয়াচ দ্য ভিডিও এন্ড হোপফুলি ইউ গাইজ উইল এনজয় ইট আপনারা দেখেন এগুলো হলো গ্রাম এরিয়া ফার্মিং এখানের মধ্যে ভুট্টা চাষ হয় তারপরে ধান এগুলো চাষ করে দেখেন কতগুলো জায়গা খালি কত স্পেস আপনাদের তো বিশাল খালি জায়গা আর এটা হইলো তো হইলো আপনার গ্রাম সাইড দেখেন বাড়িঘর গুলা ডিফারেন্ট এগুলোর মধ্যে সামার আইলে খুবই ভালো লাগে আজকে তো কইলাম আমি মাংস লাগিয়েছি এরিয়াটা খুবই সুন্দর ভেরি নাইস একদম নিরাই ক্লিন প্লেস তার মধ্যে সুন্দর সুন্দর বাড়িঘর তার মধ্যে ফার্ম এখন আমরা ফার্মও অলরেডি আইছি ফার্মটা আমরা বাসা থেকে প্রায় 1 আওয়ার ড্রাইভ 45 মিনিটের মতো লাগে ট্রাফিক হইলে 1 আওয়ার ট্রাফিক না হলে অত বেশি টাইম লাগে না নেওয়ার পরে দেখলাম যে এখানে আজকে মোটামুটি অনেকগুলো মানুষ আছে সো আমরা বাইরে ওয়েট করলাম বিকজ এখানে অনেক কাস্টমার আছে ভিতরে আর বাইরে যাওয়ার কারণে এখন গ্যাদারিং অ্যালাউড না যেমন আমরা তারা ভিতরে যাইতে দেন না তারা কইছে যে কাস্টমার বাড়াইলে দেন আমরা ভিতরে যাইতাম তারপরে মাংস কিনতে পারবো সো আমরা ওয়েট করলাম বাইরে বাই দিস টাইম আমি আপনারা দেখাই আমি ভিলেজ সাইডে আইছি ভিলেজ সাইডটা গ্রাম সাইড এখানের মাঝে ধরো কেন অনেকগুলো ফার্ম আছে যেমন মাংসর ফার্ম তারপরে এখানে মাইছে খেত করে ভুট্টা করে অ্যান্ড দেখো একটু দেখতে পারা গাইস এইখানেও আর একটা ফার্ম এখানেও দেখতে পারা কত সুন্দর একদম নিরাই কোনো মানুষ নাই নর্মালি এদের মধ্যে অনেক মানুষ হয় মানুষ ব্যস্ততা থাকে ভিতরে দিস ইজ দ্য ফার্ম যেখানে আমরা আইসি এন্ড মানুষ কম থাকার কারণ হইলো মানুষ তো একবারেই বাড়ায় না আননেসেসারি না হইলে আরও হইলো গ্রাম সাইড দেখতে পারেন মেশিন টিশিন 5 টাইপ ট্রাক আইরকম রাস্তা কারণ এখন আপনার খুব জরুরি ছাড়া না বাড়াইটাই ভালো একদম নেসেসারি না হইলে তো আমরা আজকে ইস্যু মাংস নিতে হইব আর এখন আমরা সাজেশন দিলা যে ফার্ম থেকে গিয়ে আনে ট্রাই করে দেখতাম খান সবসময় তো আমরা স্টোর থেকেই কিনি যার কারণে আজকে ফার্মও হওয়া ওই লোক কমপ্লিটলি ফার্ম আমরা এখন ভিতরে যাইবেলাই ওয়েট করলাম আমি আর স্টার মুকিত দেখি তারা কতক্ষণ লাগবে আইরন আমরা এখন অলরেডি 10 মিনিটের উপরে বাইরে অপেক্ষা করলাম কাস্টমার বাড়ানির পরে তারপরে আমরা ভিতরে যাব শেষ আমরা অনেকক্ষণ অপেক্ষা করার পরে আমরা এখন ফার্ম থেকে বাড়াই গেছি আমরা চিকেন নিছি সাইডটা এবং একটা আঁশ নিছি চিকেন তারা ফায়ার দিয়ে বার্ন করে দিছে তো হোল চিকেন দেখাইতে পারছি না বিকজ তারা কইছে যে এগুলা কাটার সময় মানে অ্যালাউড নাই বা ক্যামেরা করাও অ্যালাউড নাই তারপরে আমি একটা ছোটো ক্লিপ লইছি আপনারা দেখাইবার লাগি ভিডিওর মাঝে সো ভালো থাকা স্টে সেফ অ্যান্ড যতটুকু সম্ভব বাসার থাকা and see you in the next video guys. Thank you so much for watching.
and I will see you in the next video. Bye.